আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি কখনো এরকম একটা উঁচু স্থানে ওঠেন, তাহলে আপনাদের বুকের মধ্যে ধরপড় করবে। এই দেখুন, আমাদের ইমাম সাহেব উঁচু উঁচু থেকে ভয়েতে নেমে গেছে। ভয়ে নেমে গেছে। আমার শুদ্ধ ভাইটা জাস্ট সুন্দরে বসে আছে, দেখেন দর্শক। মনে হচ্ছে চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। ও মাই গড, কি ভিউ! মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আহসান আহসান, জামিল জামিল। ইমাম সাহেব কিছু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে। ও মাই গড, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ও দুনিয়াটা কি সুন্দর! সেই